বেগুদি এবারে দেখতে লাভ হইব কিন্তু এবারে মানুষ কেউ না একটা বুতুরে বাড়ি লাগে গাইজ বুতুরে বাড়ি দেখতেও একটা ডর লাগে এবার থেকে গাইজ গোলামার এবার হই না একলা পানি সাফর ধরে আর এখান তো আসসালামু আলাইকুম এভরিওয়ান কে দেখো সবাই শুননি বলা আমি আলহামদুলিল্লাহ খুবই বেশি ভালো আছি তো আজকে আপনারা যখন পানির সময় তো আজকে আমি আছি নানাবাড়ি তো নানাবাড়ি এখন নৌকা চললাম আর আপনার লগে শেয়ার করলাম তো সারা ভিডিও দেখবা আর লাইক কমেন্ট শেয়ার করবা আর কিছু সৌন্দর্য উপভোগ করুক আসলে খুব বেশি ভালো লাগে গাই বহুত দিন বাদে নৌকা চললাম বিলাল ভাই কিচ্ছু অনুভূতি কও কিচ্ছু ও এটা আমার না কালকে এমনি অফার থেকে অফার আইছে আজকে একটু লং টাইম চলার লাগে আইছে গাইস তো পাক্কা কদিন বাদে আইছি আপনার সামনে একটা বিলু হইতে খালর মতন চিংড়ি ন ও চামড়াও মাংস না যাই মুগিয়াই ও বিলয় না সবে খেতে পানির সময় পুরা একবারে বড়া পানি ইটা হলুদ পতাকা কিটা হলুদ পতাকা যে জান্ডা মারা গাছর জান্ডা মারা ও সাইড খাই কি না দেখতে পারবা নৌকা যে চলয় না চালাইন তারারও মজা লাগে দেখিয়া মজা নাই আপনারা বাড়ির সাইডে যেন পানি অন্য না যাইবা এখন পানির সময় পরে আর এটা ভিউ ফিল পাইতাম না নৌকা চড়ার অনুভূতি অন্যরকম বুঝছেন মাঝির কেমন লাগে ভাই আমি চালাইরে আপনার কিলা লাগে আমার তো খুব ভালো লাগে আমি আমার নানাবাড়ি আইছি আর নানাবাড়ির সবটা কি সুন্দর একটা প্লেস হইল একটা রাজবাড়ি ও সামনে দেখা যাননি তো ওনাদের আইমু এখন গে তুরা ফটো তুলমু আর হ্যাঁ ও জাল আমরা জালের উপরে দিয়ে দিলাম মানছে মাছ মারার লাগে জালের ফাটাই এত কিছু ওগুলা মাছ ধরার লাগে আর দেখলাম আমরাও আর কেউ নাও না একটু যাইছই না আর আজকের ভিডিওটা সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবা আর আজকের ভিডিওত মাতার কিচ্ছু নাই গাই খালি দেখার আপনারা খালি সিনেমাটিক ভিউগুলা উপভোগ করুক হ্যাঁ আমি খালি ভাই একজনে ডাকরা জানার লাগি বাট হ্যাঁ চল নাও সব চড়ার লাগে পাগল বুঝছেন যেও দেখে এই সময় নৌকা চড়ার মজাও আলাদা আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুব বেশি গাইছে দেখতে আবার আসমানের অবস্থা আর পানি তেমন হয়েছে না গাইতে সাইডে বুঝছেন নি আর খালিও একটু যে জমি নাই তো একটু পানি উঠছে তেমন পানি নাই একজন ইয়োর পানি নাই আমার বাড়ি যাবো I'm taking it slow.
আড্ডায় নৌকা ডুবাইছিল গাইস খুব ডরাইছিলাম আর ওখান দেখো কাক গালা একবারে ক্লিয়ার খুব সুন্দর লাগে আর ও হইল রাজবাড়ি যেখানে বিমানে আনুফরে ও বিমান একটা আর কামান দুইটা ও বিমান চলে তাই মানছে মাছ মারলা ও না মাছ মানছে কি এখন তো মাছও মারলা ইনসাইডে যারা জমি নাই আছে না আর কুশিয়ারা নদী সাইডে আমার নানা বাড়ি তারপরে তারা রক্ষা যেমন আবো পানির কোনো জিও নাই আর ইসেনো আমরা ইসিনো রক্ষা জমি নাই থাকে যেন পানি না তাহলে মানুষে ক্ষেত করেন আর এখন বর্তমানে তো পানি হওয়া ক্ষেতত নাই অন্য বিলর মতন ও আমরা একটু সময় কাটাইলাম আর আপনারাও শেয়ার করলাম অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা ও যে গাইজ দেখতে পারা যে হলুদ হলুদ ফ্লাগ ওলাহান টাঙ্গাইয়া তো এই নইল আসলে এই সাইডে মানছে গরু বেশি ফালান আর কারণে গরুর ঘাস ফলাইন মানছে তার দাঁড়িয়ে ঘাসের একটা যে জায়গা ওটা আলাদা করে রাখছে নৌ ফ্লাগ দিয়া বুঝছেন এগুলো হইল একজনের আর কারণে ফ্লাগ দিয়ে আলাদা করে রাখছে আর এনে বেশিরভাগ সময় গরু এই সাইডের মানুষ খুব বেশি ভালো হয় এরপরে আছে আনি বড় বড় গরু লড়াই করো তার গরু এনে বেশি মানছে ভালো হয় দেখা যায় নাউকে নাউকায় সংঘর্ষ হয়ে গেছে হ্যাঁ নাওয়ার একটা আইসে একটা কত সময় দিয়ে আমার মানুষের ফাঁকেবারে নৌকায় হঠাৎ হওয়া এই সাইড যেটা এরা একটু পানির প্রবলেম করে ও বা হিসাবে নাও আইসে আপনারা এখন গান উপভোগ করো কালে তোমায় বলতে পারিনি দুইজন শিল্পী লই বসন্ত কালে তোমায় এল্লা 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 নৌকা লরের বাবু ওহো গাও গাও সাদা কালা কালা টান্ডে ধরতে এটা আগান্ডে ধরতে টান্ডে ধরা খাইতে বাদে তোমার টিকটক আইডিয়া আছে অবশ্যই এটা টিকটক করি মাঝে মাঝে করি আমার আপডেট দে ভিডিওর আপডেট দি হইছি আমি মন পাগলা বসন্ত কালে আল্লাহ আল্লাহ রে ভাই পানি কি সুন্দর লাগে হ্যাঁ না ওই লরের গাইস খুব বেশি ডর করে বুঝছেন এই সাইডে ইয়া ইয়া বসন্ত কালে তোমায় মালরি গুর গলা ফাটা গলা লাগান লাগে বুঝছেন নি গাইস বসন্ত কালে তোমায় ও অনুরাগ ও বাড়ি যাই কেন সানাস্তা খাই এই বাড়ি লাগাইলবে বন্ধ হই যাও না না আমরা বাড়ি গিয়ে সানাস্তা খাই গাড়ি লাগাইল আপনারা গানও ফোকাস করুক নাও আটেনি নাও বাইয়া যায় বেশে বেশে যায় সিলেটি মাত্র একজনের লড়া মারলেও সারা না হইল রে এবারে দেখতে লাভ হইব কিন্তু এবারে মানুষ কেউ না একটা বুতুরে বাড়ি লাগে গাইজ বুতুরে বাড়ি দেখতেও একটা ডর লাগে আমার সব যদি একেবার নিজে আনিয়া দেয় আমি নগদ হার্ট অ্যাটাক করি মরি যাব গাইজ আমি ফানি আবার থেকে গাইজ গড় থাকি বারোই না একলা ফানি সাফর ধরে আর গান তো একলা বাড়ি এখন আমার বড় ভাই গান গাইতেছে গান সং হ্যাঁ ও নয় এ ভাই মামু বানাইছে গাইস বড়া গান দেয় বড় ভাই গান হ্যাঁ রে ইটা আলো লাগলেও বেড়া লাগে যাবে চাইলে গাইজ আমি ও যে তার যে কুশিয়ারা গাং নদী যায় রক্তা তো দিতাম আল্লাহ জাস্ট ডরে 8 দিন নৌকা গাইজ ডুবে সপ্তাহ শেষ
মোবাইল যাইব কি হাতার তো পারি বাট মোবাইল থাকতো না তার দায় একটা যে জায়গা ঠাই আছে অন্য ভিডিও করলাম আর নিরাই জায়গা তাতে হ্যাঁ কিতা এডিট নি অসম্ভব রে ভাই তা ভিডিও এডিট করা যে বুড়া লাগে গাইজ একটা বিরক্তকর কাম হয় ব্লগ এডিট করা বুঝছেন নি ও আর আই না মানুষ নৌকা আর নদী গাঙ্গই তাত গাইজ ভিডিও মানুষ বেশি তা হয় তার কারণে নিজের একটা কমফোর্টেবল লাগে না আনকমফোর্টেবল লাগে যার কারণে অন্য ইয়া করার মানুষ নাই উবাইয়া বাও রনিয়া বইটা তো রনি তুই তো এটা তার দা তেরা রয়ে গিয়া বাতাস দিয়ে রে বিলাল ভাই খালি চালাও হে রনি তুই এটা ওই যে সুতনি ওলা পাল্লা খালি তুই তো এটা আল্লাহ বিলাল ভাই ফারো দাই মনে তে আইসকু আমার ডর করে নৌকানো খালি ঘুরিয়ে তো আমরা শেষ গাইজ অলমোস্ট আইছি খুব সুন্দর একটা সময় কাটাইয়া গাইজ আমরা এখন আইছি বাক্কা কত সময় আসলাম গাইজ আর মাঝখানে আমরা গান বাজাইয়া সুন্দর করে একটা সময় কাটাইছি মানুষ মঞ্চর দায় গাইজ ভিডিও করা অসম্ভব মুখর বাসাইয়া বুঝতে হবে লাগে না নি তোমার মাথাও বাইরে গাছ গায়ে আছে না কত গাছ এই সাইড কত গাছ তো খুব সুন্দর একটা এখন আমরা লামে যাবো গাইস আর ভিডিওর একবারে শেষের দিকে আইছি আমরা নাও গাটো লাগাইয়া আমরা লামে যাবো একটা আইছি একবারে দেখিস তুই খালি পড়িস না গুতাল লগে তোমার মাথা রাও লই অলমোস্ট আইছি গাইস একটা বারলা তার তোর পর আর সম্ভাবনা খুব বেশি আমার সময় হয়ে গেছে আমাদের টেলা দো শক্তি নাই জাল্লা টানিয়া তুলিলার শেষ টানিয়া তো দিলছি আমরা তো লামি গেছি গাইস আশা করি আজকের ভিডিওটা আপনারা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা আর আসসালামু আলাইকুম।